তো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই নতুন ভিডিওতে লাইক করবেন এবং তার সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ভিডিও দেখার জন্য। তো ফ্রেন্ডস, চলুন